Piradesi family. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা হাড় চিকেন রান্নু। হাড় চিকেনের রেসিপি কীরকম আমরা বানাই হাড় চিকেন, শক্ত মুরগ যেটা আমরা হই এইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে প্রথমে আমরা তেল দিলাম হাড় চিকেনের জন্য। আদা রসুন, এখন আমরা পেঁয়াজ বাটা দিলাম, মাংস নিয়ে পরিমাণ মতো। যেন একটা শক্ত মুরগ, একটা হাড় চিকেন। Mixing round. দারচিনি, এলাচি, তেজপাতা, সল্ট, হলদি পাউডার, চিলি পাউডার, মিক্স পাউডার, গরম মশলা, দিলাম হাড় চিকেন আনার সময় তোমার কই হাঁস মারতে তুমি ওই হোক তোমার মামিরটা কই ওই যে হালদি ভাজা ধরো। Hello. Please subscribe my channel. এটা হলো শক্ত মুরগ, টমেটো দেওয়া হইলো। এটা আমরা শক্ত মুরগ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটার মধ্যে আমরা কোনো পানি দিইনি, চিকেন থেকে যে পানিটা বাইরে দিয়েছে ওই পানি থেকে এটা একটু আমরা স্লো গ্যাসে আমরা মানে এটা একটু করতেছি। একটু সময় লাগবে, বাট পানিটা খুবই টেস্টি, খুব মজাদার। Thanks for watching. কালারটাও দেখেন, আর স্লো গ্যাসে মিলে খুবই ভালো খেতে হবে। আর জল দিলে কি ডিফারেন্ট টেস্ট হয়, তাও মজা হয় জল দিলে, বাট এটার আলাদা একটা স্বাদ।